সূর্য ডুবে যায়। সূর্য ডুবে যায়, মানুষ ভাবে শেষ, কিন্তু প্রকৃতি জানে এটা শেষ না, এটা প্রিপারেশন। কারণ কিছু সময় অন্ধকার দরকার নিজেকে আবার নতুন করে তৈরি করার জন্য। তাই লাইফে যদি সবকিছু হারিয়ে যায় মনে হয়, ভয় পেও না। তুমি শেষ হচ্ছ না, তুমি রিসেট হচ্ছ। শেষ না, নতুন শুরু।